বন্ধুরা এই ছেলেটি একটি ভিডিওতে দেখে যে যদি কোনো পুরনো রূপার চেনকে ডিম দিয়ে ধোয়া হয় তাহলে সেটা একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যায়। কিন্তু ভিডিওটি দেখার পর ছেলেটি এই ভিডিওতে মোটেও বিশ্বাস করতে পারে না, তাই ছেলেটি এটি বাড়িতেই পরীক্ষা করে দেখতে চায়। এজন্য ছেলেটি একটি পুরনো রূপার চেন নিয়ে নেয়, এরপর একটি ডিম ভেঙে নিয়ে রূপার চেনটিকে কিছুক্ষণ ভালোভাবে ঘষতে থাকে। বন্ধুরা তোমাদের কি মনে হয় আসলে কি এইভাবে পুরনো রূপার চেন ঝকঝকে নতুন হয়ে যাবে নাকি যাবে না? কিন্তু সেইটা দেখার আগে আপনাদের সামনে যদি দুইটি জিনিস রাখা হয়, একদিকে দুধ আর অন্যদিকে বিয়ার, তাহলে আপনি কোনটিকে খেতে পছন্দ করবেন? আমার মতো যারা দুধ খেতে পছন্দ করবে শুধু তারাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার এইভাবে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রিমিক্স এ ক্লিক করে ইউজ দা সাউন্ডে ধরে রাখলে এইরকম ম্যাজিক হবে। বন্ধুরা লাস্টে ছেলেটি রূপার চেনটিকে ডিম দিয়ে ভালোভাবে ঘষে পানি দিয়ে ধোয়ার পর দেখতে পারে যে সত্যি রূপার চেনটি একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গিয়েছিল।